এটি হলো স্যামসাং এর হার্ড ডিস্ক, 500 জিবি হার্ড ডিস্ক। এটাতে প্রবলেম হলো যখন এটা কানেক্ট করার পর অন করা হচ্ছে তখন ডিস্ক বুট ফেইলার দেখাচ্ছে। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছি রিবুট ফেইলার নিয়ে, ঠিক সেই প্রবলেমটা এখানে আসছে। তো আমি এটা দেখব এখন খুলে, আমরা এটা খুলে দেখব প্রাথমিক যেই স্টেপ আছে সেগুলো আমরা নিব, ক্লিনিং করব। দেখতে পাচ্ছেন এখানে যে কন্ট্যাক্ট আছে এখানে বেশ কার্বন জমে আছে। তো আমরা এটাকে ক্লিন করব। ক্লিন করার জন্য আমাদের কটন বার নিব একটু, আর থিনার। আমরা কটন বার এবং থিনার দিয়ে এইটাকে ক্লিন করে নেব। ভালো করে পরিষ্কার করার পর আমরা এটাকে কানেক্ট করব। তো কানেক্ট করার পূর্বে আমরা একটু স্ক্রিনটা দেখে নিই। দেখুন আমাদের স্ক্রিনে এখন আমাদের কম্পিউটারে আছে 5টা ড্রাইভ, হার্ড ডিস্কে 5টা ড্রাইভ আছে। যখন আমরা এটা কানেক্ট করব তখন এই ড্রাইভগুলো বেড়ে যাবে, মানে ওইটার যে কটা ড্রাইভ আছে সেটা এখানে শো করবে। তো আমরা এখন কম্পিউটার শাটডাউন দিব। এখন কানেকশন করে দেখব যে আমাদের হার্ড ডিস্ক পাচ্ছে কিনা। দেখুন এটা সেই হার্ড ডিস্কটা 500 জিবি। হলো ডাটা কেবল আর ওটা হলো পাওয়ার কেবল কানেক্ট করে এখন আমরা কম্পিউটার অন করব। দেখুন আমাদের কিন্তু এখন ড্রাইভ আরও 4টা বেড়ে গেছে। তার মানে ওই হার্ড ডিস্কে 4টা ড্রাইভ ছিল, আমার এই যে কম্পিউটার ছিল কম্পিউটার 5টা ছিল। বাস হয়ে গেছে। তো আপনারাও ট্রাই করতে পারেন এরকম প্রবলেম হলে।